আজকে দেখাবো জলের ট্যাঙ্কি কিভাবে পরিষ্কার করব পাউডার দিয়ে। আজকে নতুন এমন একটা পাউডার আমরা নিয়ে এসেছি। এই পাউডারটায় দুর্দান্ত কাজ না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর এই পাউডারে আর কি কাজ করা যায় সেটাও বলবো। ভিডিওটা টেনে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে। আর পাউডারে কি কাজ করা হয়, কোন কাজ এই পাউডার দিয়ে করা যাবে সবই বলবো ভিডিও। হাই বন্ধুরা, আমি চলে এসেছি বাপি প্লাম্বার নতুন একটা ভিডিও নিয়ে। আজ দেখাবো জলের ট্যাঙ্কি পাউডার দিয়ে কিভাবে পরিষ্কার করবেন। আজকে এমন একটা নতুন পাউডার আমরা নিয়ে এসেছি, আপনারা কাজ দেখলে বুঝতে পারবেন যে এই পাউডারটা কি দুর্দান্ত কাজ হয়। আর এই পাউডার দিয়ে আর কি আমরা কাজ করব সেগুলোও বলবো, কোন কাজ করা যাবে সবই বলবো। ভিডিওটা আপনারা দেখুন, আর আমরা কিভাবে কাজ করছি সেটাও আপনারা দেখতে থাকুন। আর পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই পাউডারে কোন জিনিসের কাজ করা যাবে। আপনার বাড়ি কি সমস্যা আছে দেখুন। আমরা এই যে নতুন একটা পাউডার, এই যে ছোটো প্যাকেটটা, এই পাউডার দিয়ে আমরা আজকে কাজ করব। আর পাউডারটা খুব বেশি দাম না, খুব সামান্য দামও বলে দেবো, কোথায় পাবেন সেটাও বলে দেবো। আর সত্যি এই পাউডারটা কি বলবো, এত সুন্দর কাজ করছে, খুব দুর্দান্ত কাজ করছে। আর আপনারা আগে ট্যাঙ্কির থেকে জলগুলো পরিষ্কার তুলে নেবেন। জলগুলো খালি করার পরে তারপরে এই যে আমরা যে পাউডারটা মগের মধ্যে জল দিয়ে নিয়েছি, আর এই পাউডারটা আমরা মগের মধ্যে ঢেলবো। দেখুন, ঢালা মাত্রই কত সুন্দর একটা বুঝবুড়ি গ্যাজা করা শুরু হয়ে গেছে। আর এই পাউডারটায় কেমন কাজ হয় এই ট্যাঙ্কিটা আপনারা দেখবেন যে কি অবস্থায় আছে। ট্যাঙ্কিটা আমরা পুরোটাই আগের চেয়ারাই নিয়ে চলে আসবো, পুরো নতুন করে নেব। আমরা তার আগে একটা অন্য পাউডার দিয়ে হালকা পরিষ্কার করে নিয়েছি, কিন্তু আমাদের ট্যাঙ্কিটা এত পরিমাণে নোংরা ছিল সেটা উঠছিল না। কিন্তু সেটা এই পাউডার দেওয়ার পরে আমরা ট্যাঙ্কিটা পুরো ক্লিন করব। আর কিভাবে করব, কিভাবে কাজ করছি, কিভাবে ডলছি সেটাও আপনারা দেখতে থাকুন। আর আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো হয়ে লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা চ্যানেলের সাবস্ক্রাইবার অবশ্যই করবেন। আর এমন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সঙ্গে আপনারা অবশ্যই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য আমি আবার নিয়ে আসতে পারি। আর এরকম নতুন পাউডার, কোন পাউডারে কি কাজ হয় সবই এরম আমি চেষ্টা করব নতুন আরও পাউডার নিয়ে আসার, ভালো যেরম আয়রনগুলো পরিষ্কার করা যায়। এই পাউডারটা শুধুই পাবেন একমাত্র হার্ডওয়ার্সের দোকানে পাবেন। আর এই পাউডারটা দিয়ে আপনারা বাড়ির যদি কোনো বেসিংয়ের ড্রেন লাইন, মানে বেসিংয়ের আউটলেট যদি জাম হয়ে যায়, এই পাউডারটা জাস্ট ঢেলে দেবেন, দিয়ে একটু জল ঢেলে দেবেন, দেখবেন এত পরিমাণে গ্যাজা হবে, গ্যাজা হয়ে টোটাল নোংরাগুলো আপনার উপরের দিকে তুলে দেবে। এত সুন্দর দুর্দান্ত কাজ আপনারা না করলে বুঝতে পারবেন না। বেসিংয়ের ড্রেন লাইনের কাজ হবে, কিংবা বাড়ির বাথরুমে যদি আউটলেট জাম হয়ে যায়, কোনো কারণে পরিষ্কার করতে পারছেন না, মাত্র এই পাউডারটা শুধু কিনে নিয়ে যাবেন। ছোট্ট একটা প্যাকেট, সামান্য দাম, মাত্র 30 টাকা দাম। একটা কিনে নিয়ে আসবেন, কোনো মিস্ত্রি ডাকা লাগবে না। আপনি সেই ড্রেনের মুখে এই পাউডারটাকে দিয়ে দেবেন, দিয়ে একটু জল ঢেলে দেবেন, দেখবেন যেভাবে পরিমাণে উপরের দিকে উঠবে নোংরাগুলো, আপনারা বলবেন যে পাউডারটা সত্যি 30 টাকার জিনিস, এত সুন্দর কাজ।
আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আর দেখুন আমাদের ট্যাঙ্কিটা কত সুন্দরভাবে পরিষ্কার করে ফেলেছি, ঠিক আছে। এত সুন্দর পরিষ্কার হয়েছে ট্যাঙ্কিটা, পুরো আবার নতুনের মতন হয়ে গেছে। দেখুন আমার ট্যাঙ্কির জলগুলো সব তুলে নেবো। আর এই পাউডার দেওয়ার পরে, বিশেষ করে পাউডারে যখন আপনারা কাজ করবেন, হাতে গ্লাভস অবশ্যই পরে নেবেন, এটা ভুল করবেন না। গ্লাভস অবশ্যই ব্যবহার করবেন, কেন আমরা গ্লাভস আনিনি, তার কারণে আমরা গ্লাভস ব্যবহার করতে পারিনি। তবে পাউডারটা যখন ব্যবহার করবেন অবশ্যই ট্যাঙ্কির মধ্যে দিলে গ্লাভস ব্যবহার করে ট্যাঙ্কির মধ্যে নামবেন। গ্লাভস ছাড়া এই পাউডার দিয়ে নামবেন না। আর চ্যানেলের বন্ধুরা নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, তো এরকম আমার প্লাম্বার রিলেটিভ আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে আমি দিতে পারি। আর দেখুন আমাদের ট্যাঙ্কিটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম নতুনের মতন হয়ে গেছে। এবার আমরা ট্যাঙ্কিটা পুরো পরিষ্কার করে মুছে নেব। দেখুন হয়ে গেছে আমাদের কাজ। এই পাউডারটায় আমি যেসব কাজ বললাম, আপনাদের বেসিংয়ে কোনো ড্রেন লাইন যদি জাম হয়ে থাকে, আপনি সিঙ্ক বা রান্না মানে কিচেনে যদি সিঙ্কের লাইনেও জাম হয়ে থাকে, এই পাউডারটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু ব্যবহার করলে শুধু শুকনো পাউডার দিয়ে দেবেন, তাতে জল দিয়ে দেবেন, তাতেই দেখবেন যে আপনার পরিষ্কার হয়ে গেছে। তাহলে বন্ধুরা আবার দেখা হবে নেক্সট একটি ভিডিও নিয়ে, খুব তাড়াতাড়ি আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। চক চক পরিষ্কার।